Assalamu alaikum. Dear students, hope all you are well. I am also well. Alhamdulillah. Today I am going to discuss with you about sentence connectors. For your better understanding, I will discuss it in Bangla. তাহলে শুরুতেই আমরা জেনে নেই সেন্টেন্স কানেক্টর কি। কথা বলার সময় অথবা কোনো লেখার সময় বাক্যগুলোর ভেতর সঙ্গতি বা যৌক্তিক চলমানতা বজায় রাখার জন্য মাঝে মাঝে বিভিন্ন ধরনের ওয়ার্ড, ফ্রেজেস বা ক্লজ ব্যবহার করা হয়। এই ওয়ার্ড, ফ্রেজেস বা ক্লজকেই সেন্টেন্স কানেক্টরস বা লিঙ্কার্স বলে। অর্থাৎ সেন্টেন্স কানেক্টরসকে আমরা লিঙ্কার্সও বলতে পারি। এক্সাম্পল, হি ইজ পোর বাট হ্যাপি। তিনি দরিদ্র কিন্তু সুখী। রায়হান ওয়ার্কস হার্ড, অ্যাজ এ রেজাল্ট হি ইজ রিচ। রায়হান কঠোর পরিশ্রম করে, ফলে সে ধনী। এখন আমরা একটু ছকের মাধ্যমে জেনে নেই কোথায় কী ধরনের কানেক্টরস আমরা ব্যবহার করতে পারি। টু মেনটেন ক্রোনোলজি, অর্থাৎ কোনো ঘটনার ধারাবাহিকতা বা ক্রম বোঝানোর জন্য আমরা যে শব্দগুলো ব্যবহার করতে পারি তা হচ্ছে ফার্স্টলি, অ্যাট ফার্স্ট, সেকেন্ডলি, ইন বিটুইন, দেন, ফাইনালি, অ্যাট লাস্ট, এটসেট্রা। যেমন এখন আমি একটি ঘটনা বর্ণনা করব। I will be very busy today. At first, I have to go to bank. Then, I will pay the school fees. Finally, I need to go to market to buy some fruits. এখন আমি যদি এটা এভাবে বলতাম, আজকে আমার খুব বিজি একটা দিন কাটবে, আমি ব্যাংকে যাব, আমি স্কুলে ফি দিব, আমাকে মার্কেটে যেতে হবে কিছু ফ্রুটস কেনার জন্য, এটা ভালো শোনাতো না। কিন্তু আমি ঘটনাটা এভাবে বর্ণনা করছি, আজকে আমার একটি বিজি দিন যাবে, প্রথমেই আমাকে ব্যাংকে যেতে হবে, তারপর আমি স্কুলে টিউশন ফি দেব, ফাইনালি আমি মার্কেটে যাব কিছু ফ্রুটস কেনার জন্য। 2 নম্বরে দেখতে পাচ্ছি টু শো অপোজিট সেন্স। ওয়ার্ডগুলো হবে বাট, ইয়েট, এটসেট্রা। অর্থাৎ সেন্টেন্সের প্রথম অংশে আমরা যে সেন্সটি দেখব ঠিক তার অপোজিট একটা সেন্স আমরা বিপরীত পরবর্তী অংশে দেখব। এক্সাম্পল, দে ওয়ার্ক হার্ড বাট দে গেট ভেরি পোর স্যালারি। তারা কঠোর পরিশ্রম করে, তাহলে তো আমরা আশা করতেই পারি তারা ভালো স্যালারি পাবে, কিন্তু দেখতে পাচ্ছি যে না, তারা খুবই কম স্যালারি পাচ্ছে। অর্থাৎ এখানে অপোজিট সেন্স কাজ করছে। 3 নাম্বার দেখা যাচ্ছে টু শো ডিফারেন্স, অর্থাৎ বৈসাদৃশ্য দেখাতে। বৈসাদৃশ্য দেখাতে আমরা যে ওয়ার্ডগুলো ইউজ করতে পারি তা হচ্ছে ইনস্টেড, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, এটসেট্রা। ফর এক্সাম্পল, আই ডিড নট টেল হিম টু গো, অন কন্ট্রারি আই ট্রাই টু পারসুয়েড হিম টু স্টে। আমি তাকে যেতে বলিনি, অন্যদিকে আমি তাকে প্ররোচিত করেছি বা বুঝিয়েছি থেকে যাওয়ার জন্য। তার প্রথম অংশ যেটা দেখতে পাচ্ছি, পরের অংশে আমি ঠিক তার বিপরীত সেন্সটাই দেখতে পাচ্ছি। রুল 4-এ আমরা দেখতে পাচ্ছি টু শো দ্য সেম ওয়ে। 3-তে ছিল বৈসাদৃশ্যমূলক, আর এখানে হচ্ছে সাদৃশ্যমূলক বা মিল থাকবে এরকম সেন্টেন্স। সেখানে আমরা ব্যবহার করতে পারি সিমিলারলি, মোর ইন দ্য সেম ওয়ে, এটসেট্রা। যেমন, রিনা স্টাডিড সিনসিয়ারলি টু গেট আ গুড জব, সিমিলারলি হিজ সিস্টার ডিড সো। রিনা একটি ভালো জব পাওয়ার জন্য সিনসিয়ারলি পড়াশোনা করেছিল, দেখা যাচ্ছে একইভাবে তার বোনও
তাই করেছিল। টু শো মোর থিং, 5 নম্বর আমরা দেখতে পাচ্ছি টু শো মোর থিং, অর্থাৎ আমরা কোনো ঘটনা বর্ণনা করলাম, তাকে সাপোর্ট করার জন্য আমরা আরও কিছু সেন্টেন্স বলবো। সেই জন্য আমরা ইউজ করব বিসাইডস, ইন এডিশন টু, মোরেভার, নট অনলি বাট অলসো, এটসেট্রা। I am very happy with my new friend. He is not only meritorious but also kind to the poor. অর্থাৎ এখানে আমি আমার বন্ধু সম্পর্কে আরও এক্সট্রা ইনফরমেশন দিচ্ছি যে আমি শুধু তার সাথে সুখী না, সে মেধাবীও এবং দরিদ্রদের প্রতি দয়ালুও বটে। টু শো এক্সাম্পল, একটি সেন্টেন্স বলার পরে তাকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা একটি এক্সাম্পল ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা ইউজ করব ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্ট, সাচ অ্যাজ, এটসেট্রা। এক্সাম্পল হলো ইউ ক্যান ডু মেনি থিংস। ফর এক্সাম্পল, ইউ ক্যান টিচ দ্য পোর চিলড্রেন। যেমন আমি কাউকে বললাম তুমি অনেক কিছু করতে পারো, সেক্ষেত্রে আমি একটা উদাহরণ দিতে পারি, তুমি দরিদ্র শিশুদের শিক্ষা দিতে পারো। টু শো দ্য সিচুয়েশন, আনফর্চুনেটলি, ইনসিডেন্টালি, বাই দ্য ওয়ে। সিচুয়েশন বোঝার জন্য আমরা এই ধরনের শব্দগুলো ইউজ করব। দ্য ট্রেন মেড অ্যান অ্যাক্সিডেন্ট, আনফর্চুনেটলি মাই আঙ্কেল ওয়াজ ইন ইট। ট্রেনটি একটা অ্যাক্সিডেন্ট করেছিল, দুর্ভাগ্যবশত সেখানে আমার আঙ্কেল ছিল। টু শো শিওরিটি, নিশ্চয়তা বোঝাতে। ইনফ্যাক্ট, শিওরলি, অফকোর্স, আনডাউটেডলি, এটসেট্রা। কোনো কিছু বলার পর তাকে সাপোর্ট করার জন্য জোর দিয়ে যেটা বলা হবে সেক্ষেত্রে আমরা এই শব্দগুলো ইউজ করব। যেমন মাই ফ্রেন্ড নিডস মাই হেল্প, অফকোর্স আই উইল হেল্প হিম। আমার বন্ধুর আমার সাহায্য প্রয়োজন, অবশ্যই আমি তাকে সাহায্য করব। টু শো ওয়ান আউট অফ টু অথবা নান অফ টু, দুইয়ের মধ্যে একজন অথবা দুইয়ের মধ্যে কেউই না। এই ধরনের ক্ষেত্রে আমরা আইদার অর অথবা নিদার নর ইউজ করতে পারি। যেমন হি উইল নিদার প্লে নর স্টাডি, সে খেলাও করে না, পড়াশোনাও করে না। টু শো প্লেসেস, কোনো জায়গা নির্দেশ করার জন্য যে শব্দগুলো ব্যবহার করা যায় সেগুলো হচ্ছে হেয়ার, দেয়ার, ওয়্যার, এটসেট্রা। যেমন all of my friends have been to Paris at least once. I am going there next summer for the first time. আমার সব বন্ধুরাই প্যারিসে একবার হলেও গিয়েছে, কিন্তু আমি নেক্সট সামারে প্রথমবারের মতো যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কানেক্টার্স সম্পর্কে জানলাম। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলি ইউজ করেছি। আশা করি তোমরা কিছুটা হলে উপকৃত হবে। বাসায় প্র্যাকটিস করো। ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো ও নিরাপদে থাকো। আসসালামু আলাইকুম।